guys, good afternoon. Today is Tuesday. কালকে আমি আর আমার দাদা র্যাভেনকে নিয়ে একটু ডক্টরের কাছে গেছিলাম, কারণ লাস্ট 1 উইক ধরে র্যাভেনের একটা আমরা বেঙ্গলিতে ওটাকে মাংসপেশি বলি, পেটের মধ্যে একটা এক্সট্রা মাংসপেশি টাইপের জমেছিল। সো ওটা এক্স্যাক্টলি কি আমরা বুঝতে পারছিলাম না, তো ওই জন্য আমরা ভাবলাম চেক আপটা খুব ইম্পর্ট্যান্ট, কারণ ওটা কোনো সিরিয়াস জিনিসও হতে পারে। সো ওই জন্য কালকে আমার সব শ্যুট ফুট ছিল, দেন 2টো টিউশন ছিল, সব কাজ ফাজ করার পর আমি বাড়িতে এসে আবার আমি আর দাদা মিলে র্যাভেনকে ডক্টরের কাছে নিয়ে গেছিলাম। অ্যান্ড আই ইউজুয়ালি ডু নট ক্যারি মাই ফোন অ্যান্ড ইউজ মাই ফোন ওয়েন আই এম ইন দ্য রোড ট্রাভেলিং উইথ মাই পেটস। সো ওই জন্য আমি কোনো ভ্লগ করিনি। চেক আপ করলো, চেক আপ করে বললো যে দেয়ার আর হাই চান্সেস দ্যাট দিস ইজ আ টিউমার। তো সেটার জন্য মেডিসিন দেওয়া হয়েছে, একটা সকালবেলা খালি পেটে আর একটা হচ্ছে রাত্রিবেলা ডিনারের আগে। সো ওইটা একটা ব্যাপার হয়েছে। সো আর আমাদেরকে নেক্সট 2 to 3 ডেজের মধ্যে ইউএসজি করিয়ে নিতে হবে, মানে আলট্রাসোনোগ্রাফি। সো ওটার থেকে এক্স্যাক্টলি জানা যাবে যে ব্যাপারটা কি হয়েছে। তো দিস ইজ দ্য থিং হ্যাপেনিং উইথ আওয়ার ফ্যামিলি রাইট নাও। প্লিজ প্রে ফর র্যাভেন, আর যেন খুব জলদি ঠিক হয়ে যায়। হাই গাইস, সো আমি অ্যামাজনে একটা ওয়ালেট অর্ডার দিয়েছিলাম, যেটা আমি এক্ষুনি রিসিভ করলাম, কারণ আমার একটা ওয়ালেটের খুব দরকার ছিল। আমার এমনি পার্স আর হ্যান্ড ব্যাগস এভরিথিং তো আছেই, বাট একটা ওয়ালেটের খুব দরকার ছিল আমার খুচরো টাকাগুলো রাখার জন্য। সো আমি যেখান থেকে অর্ডার দিয়েছিলাম সেটা হচ্ছে এই ব্র্যান্ডটা T&W, এটা একটা ব্র্যান্ড। এটা আমি অবভিয়াসলি অফারে পেয়েছি। এটা অ্যাকচুয়াল প্রাইস হচ্ছে 1195, এটা আমি অফারে পেয়েছি। এক্স্যাক্টলি কততে পেয়েছি আমার মনে নেই। তো এইটা হচ্ছে এরকম দেখতে, ওয়ালেটটা কিউট আর বেশ সফট, আর এটা হচ্ছে লেডিস ওয়ালেট, আর এটার ভেতরটা হচ্ছে এতগুলো কম্পার্টমেন্ট আছে, 2টো এরকম বড় কম্পার্টমেন্ট আছে, তাছাড়া এখানে খুচরো রাখার একটা জায়গা আছে, আর এখানে আরো 5-6টা কম্পার্টমেন্ট আছে, আর এই সাইডেও কিছু রাখার জায়গা আছে, এই সাইডেও রাখার জায়গা আছে, অনেকগুলোই থাক আছে। তো এটার মধ্যেই গুছিয়ে রাখতে হবে। আমি এখানে কোনো বড় নোট রাখবো না, কারণ বড় নোটের জন্য আমার আলাদা পার্স আছে যেটা আমি ইউজ করি। এখানে আমি আমার ডেলি ইউজের জন্য, যেগুলো নর্মাল যাতায়াত ভাড়া, সেগুলোর জন্য আমার একটা ওয়ালেটের খুব দরকার ছিল। আমার যে পুরনো ওয়ালেটটা ছিল সেটা নষ্ট হয়ে গেছে, সো ওই জন্য ওটা আমি ফেলে দিয়েছি, তার জন্য আমি এটা নতুন অর্ডার করেছিলাম। ওকে, সো কালকে আমি যেই একটা ব্র্যান্ড শ্যুট করছিলাম, তো এরকম দেখতে কুর্তিটা, এরকম একটা সুন্দর একটা কি বলবো, একটা ভায়োলেট, এক্স্যাক্টলি না, পার্পল আর মারুন কালারের একটা মিক্সচার টাইপের একটা কালার, তার সাথে এরকম গোল্ডেন ডিটেলিং দেওয়া, তার সাথে এরকম বুকের সামনে আর এরকম হাতাতে গোটাপাট্টি ওয়ার্ক করা, আর হাতার এখানটা হচ্ছে একটু শিয়ার টাইপের, এরকম নেট, জাস্ট এইটুকুনি পার্ট একটু নেট আছে। সো এটাকে এরকম দেখতে, আর এটার প্রাইস হচ্ছে 1599, আর এটা হচ্ছে ফ্রম দ্য ব্র্যান্ড জানাসিয়া। সো এটাকে এরকম দেখতে, এটা হচ্ছে ফুল লেন্থ কুর্তি। আমি নিয়েছি ইন দ্য সাইজ এক্সট্রা স্মল, আর এটা আমার একদম কি বলবো, গোড়ালির থেকে একটু ওপরে, মানে ফুল লেন্থ কুর্তি আছে এটা। তো এটাও আমার বেশ পছন্দ হয়েছে। দিস ইজ ভেরি ভেরি সোবার অ্যান্ড কিউট। ফিউ products from Purple. I received few products from Purple. So this is the packaging. This is the Purple packaging. So it is kind of a brand like Nykaa only. It is a beauty product brand. So I got 5 things from Purple, 4 face scrubs and 1 sunscreen. So this is the first thing that I got. This is the Blossom Kocher Aroma Magic Cucumber Sunscreen Lotion. This is SPF 30, all natural mineral line, and it gives you a 50 ml of product, and its price is rupees 180. So this is how the inner packaging looks like. I use sunscreen on a daily basis every single day. So my sunscreen get over very very quickly. So this is how the product looks like. আর এটা অলমোস্ট লাইক 1-2 মাসের মধ্যে বা হার্ডলি 3 মাসের মধ্যে শেষ হয়ে যাবে। Then I got 4 face scrubs. The price of 2 face scrubs is 195, and the price of other 2 face scrubs is 210.
So the 195 face scrubs is this one. This is the Good Vibes Lime and Basil Deep Cleansing Scrub. No paraben, no sulfate, cruelty free, and it gives you a 50 gram of product. And its price is, I already told you, 195. So this is how it looks like. This is the packaging. Let me open and show you all. So this is how the face scrub looks like. Then after that, the 195 face scrub that I got is the Neem and Tulsi face scrub. This is the Purifying face scrub. This is how it looks like. 50 gram of product. Pomegranate Brightening face scrub. This is how it looks like. And its price is rupees 210, and it gives you a 50 gram of product. The face scrub that I got is the Licorice Brightening face scrub. This is how it looks like. Hi guys, so আজকে হলো ওয়েডনেসডে. প্লিজ ডোন্ট মাইন্ড মাই ভয়েস. আমার গলা পুরো বসে গেছে, আমার জ্বর এসেছে, মানে জ্বর এসেছিল কালকে রাত্রি, আজকে সকাল অবধিও জ্বর ছিল, দেন মেডিসিন খেয়ে অ্যান্ড অল দ্যাট আমি একটু বেটার আছি, বাট আমার এখন অবধি গলা বসে আছে আর সর্দি আসছে আর মাথা ব্যথা ফ্যাথা, একটু গা হাত পা ব্যথা, একটু টায়ার্ডনেস আছে এখন অবধি, বাট আই এম টেকিং অল দ্য মেডিসিনস, সো ডোন্ট ওয়ারি অ্যাবাউট দ্যাট. বাট আজকে যেটার জন্য আমি ভিডিওটাকে অন করলাম সেটা হচ্ছে আজকে র্যাভেনের ইউএসজি ছিল. কদিন আগে আমি তোমাদেরকে বলেছিলাম যে র্যাভেনকে আমরা ডক্টরের কাছে দেখিয়েছিলাম, বিকজ ওর পেটের একটা সাইডে একটু মাংসপেশি টাইপের হয়েছিল, তো ডক্টর বলেছিল যে মেবি দ্যাট ক্যান বি আ টিউমার, তো ওই জন্য ওকে ইউএসজি করতে বলা হয়েছিল. তো আজকে আমরা ওর ইউএসজির ডেট পেয়েছিলাম, তো আজকে ইউএসজি করতে নিয়ে যাওয়া হয়েছিল ওকে, বাট আনফর্চুনেটলি আমি যেতে পারিনি বিকজ আমার কাজ ছিল, তাই জন্য ওকে মা আর দাদা ইউএসজি করতে নিয়ে গেছে. তো ইউএসজি করা হয়ে গেছে, 2-3 দিনের মধ্যে রিপোর্ট পাওয়ার কথা, তো রিপোর্ট পেয়ে গেলে আমরা আবার ডক্টরকে দেখাতে যাব. তো এটা আপডেট দেওয়ার ছিল. আর ওর পেটটা পুরোটাই চেঁচে দিয়েছে, একদমই শেভ করে দিয়েছে, মানে দু সাইড দিয়ে মাঝখান দিয়ে পুরোটা শেভ করে দিয়েছে. তোমরা দেখে নাও একবার ওকে এখন শেভ করে কেমন দেখতে লাগছে. ও এখন শুয়ে আছে, আমি ওকে উঠিয়ে দেখাতে চাই না, তাই জাস্ট ওয়ান সাইডটা দেখাবো. এক সাইডে যেরকম আছে সেম অপোজিট সাইডেও আছে, আর বেলির মাঝখানেও আছে, তো দেখে নাও ওকে কেমন দেখতে লাগছে. তো ওকে এখন এরকম টাইপের দেখতে লাগছে. এই পুরো পোর্শনটা শেভ করে দেওয়া হয়েছে. ও আমার গলার আওয়াজ শুনে উঠে পড়লো, তো এতক্ষণ ঘুমাচ্ছিল, তো এই পুরো পোর্শনটা শেভ করে দেওয়া হয়েছে. মিডিল পোর্শনটাও শেভ করে দেওয়া হয়েছে, এটা জাস্ট সাইডটা, মিডিল পোর্শনটাও শেভ করা হয়েছে, আর সেম এটার অপোজিট সাইডটাও এতটাই পুরোটা শেভ করে দেওয়া হয়েছে. খুব অকওয়ার্ড লাগছে দেখতে, আমি জানি, আই এম সরি ফর দ্য টু মাচ ইনফরমেশন, দ্য TMI, বাট এইটা জানানো দরকার ছিল, কারণ তোমাদের বাড়িতে যদি কারুর পেট ডগ থাকে তাদের জন্য হেল্পফুল হতে পারে এটা. সো এইটা এরকম শেভ করা হয়েছে. ওকে সল্ট লেক সেক্টর 3 এর একটা ল্যাবে নিয়ে গিয়ে, একটা প্যাথোলজি ল্যাবে নিয়ে গিয়ে ইউএসজিটা করানো হয়েছে. ল্যাবটার নাম হচ্ছে অ্যানিমাল প্যাথোলজি অ্যান্ড ল্যাব, এরকম সামথিং কিছু একটা নাম. আর ওকে ডক্টর অভিজিৎ দত্ত ট্রিটমেন্টটা করেছে, আর মানে ইউএসজিটা করেছে. আর আমরা যার থ্রু দিয়ে গেছিলাম, যেই ডক্টরকে আমরা দেখিয়েছিলাম, তার নাম হচ্ছে ডক্টর সুদীপ্ত. এক্স্যাক্টলি আমি একবার জিজ্ঞাসা করেছি ডাক্তারের নাম কি, সুদীপ্ত কি? ডক্টরের নাম হচ্ছে সুদীপ্ত গুহ. সো সুদীপ্ত গুহ আমাদেরকে সাজেস্ট করেছিল এই ল্যাবটায় নিয়ে যাওয়ার জন্য, আর অভিজিৎ দত্তর আন্ডারে ওকে ইউএসজিটা করানোর জন্য. তো আমরা সেটাই শুনেছি, ডক্টর সুদীপ্তর কথা শুনেই আমরা ডক্টর অভিজিতের আন্ডারে ওকে ইউএসজিটা করিয়েছি. 3-4 দিন পরে রিপোর্ট আসবে, রিপোর্টে কি আসছে না আসছে সেটা তোমাদেরকে নিশ্চয়ই জানাবো, আর তারপরে কি করতে হয় সেটাও জানাবো. অপারেশন করতে হয় কি হয় না, কি হয় কি না হয়, অবভিয়াসলি রিপোর্ট আবার চেক করতে যাবো ডক্টরের কাছে, তো তোমাদেরকে আপডেট দিতেই থাকবো. বাট টিল দেন প্লিজ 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 প্রে ফর মাই বেবি, যেন র্যাভেন একদম সুস্থ ভালো হয়ে যায়, কোনো যেন প্রবলেম না হয়. আর এটার জন্যই আমি ভিডিওটাকে অন করেছিলাম. আর আমারও অ্যাকচুয়ালি শরীরটা একটু খারাপ, বাট আমি ঠিক হয়ে যাবো, ডোন্ট ওয়ারি ফর মি, বাট প্লিজ প্রে ফর মাই বেবি. Hi guys, so in today's video I'm going to review this collagen skin formula. This is a powder based collagen product from Nature's Island. So
It is actually a supplement kind of a product. So এক মিনিট আমি একটু ফোনটা এখানে রেখে নিই। ওকে, সো ইট ইজ কাইন্ড অফ আ সাপ্লিমেন্ট কাইন্ড অফ আ প্রোডাক্ট। আর এটাকে আমি বেশ কিছুদিন ধরে ইউজ করছি, লাস্ট 1 উইক ধরে। আর এটাকে আমি এভরিডে কোল্ড ওয়াটারের সাথে 1 গ্লাস খাই। এটার একটা টেবিল স্পুন দিতে হয়। এখানে ওরা স্পুন প্রোভাইড করে দিয়েছে, তোমরা দেখতে পারো এখানে অলরেডি স্পুন ওরা প্রোভাইড করেছে। আর আমি একটু মোটামুটি খেয়েছি, তাই জন্য এতটা কমেছে। সো আমি এটাকে নিয়ে একটা ইনস্টাতে অলরেডি একটা রিভিউ রিল শেয়ার করেছিলাম। আর তাই জন্য ইউটিউবেও ভাবলাম একটু বলে দিই এটার ব্যাপারে। এটার মধ্যে বায়োটিন আছে, ভিটামিন ই আছে, আর হাইলোরনিক আছে। এটা হচ্ছে ওইগুলোর থেকে ইনফিউজ করা। আর এটার মোস্ট প্রবাবলি 2টো ফ্লেভার পাওয়া যায়। তার মধ্যে আমার ফ্লেভারটার নাম হচ্ছে বেরি ব্লাস্ট। আর এটা সত্যি খুব মিষ্টি, একটু বেরি বেরি টাইপের, একটু টক মিষ্টি খেতে, বেশ ভালো খেতে। তাই জন্য আমার খেতেও ভালো লেগেছে বেশ টেস্টটা। আর এটা হচ্ছে গ্লুটেন ফ্রি, সুগার ফ্রি, ট্রান্স ফ্যাট ফ্রি, আর জিএমও ফ্রি। আর এটার প্রাইস হচ্ছে ₹2599, which is 2600 rupees. সো এটা তোমাকে দেয় হচ্ছে, কত কোয়ান্টিটি দেয় এটা তোমাকে দেয় হচ্ছে 250 গ্রাম অফ প্রোডাক্ট দেয়। সো এটা বেশ ভালো। তো আমি তোমাদেরকে সাজেস্ট করতে পারি। এটা স্কিনটাকে বেশ গ্লোয়িং করে দেয়, বিকজ কোলাজেন আমাদের স্কিনের জন্য একটা গ্রেট ইনগ্রিডিয়েন্ট। কারণ 20 ইয়ার্স পর থেকে আমাদের স্কিন থেকে কোলাজেন কমে যায়। আর কোলাজেন কমে যাওয়ার জন্যই কিন্তু আমাদের এজিং স্টার্ট হয়ে যায়। সো কোলাজেন ইজ আ ভেরি গুড প্রোডাক্ট ফর অ্যান্টি এজিং। 20 ইয়ার্স অবধি আমাদের স্কিন নিজের থেকে কোলাজেন প্রডিউস করে, বাট আফটার 20 ইয়ার্স আমাদের স্কিন কোলাজেন প্রডিউস করা আস্তে আস্তে কমিয়ে দেয়। আর দেন আফটার 30 ইয়ার্স কোলাজেন আর প্রডিউসই করে না। তো ওই জন্য আই উইল সাজেস্ট এভরিওয়ান টু স্টার্ট ইউজিং কোলাজেন বেসড প্রোডাক্ট। সেটা স্কিন কেয়ার হোক, বা খাবার সাপ্লিমেন্ট হোক, বা কোনো ট্যাবলেট হোক, বা যাই হোক না কেন, তোমরা কোলাজেন বেসড প্রোডাক্ট ইউজ করা স্টার্ট করে দাও। তাহলে এটা তোমাদেরকে অ্যান্টি এজিংয়ের জন্য খুব বেশি হেল্প করবে। আর ইয়েস, আজকের ব্লগে এটাই রিভিউ ছিল। আই হোপ ইউ গাইজ এনজয়েড ওয়াচিং দ্য ব্লগ অ্যান্ড দ্য রিভিউ ভিডিও। অ্যান্ড আই হোপ দিস রিভিউ ওয়াজ হেল্পফুল. If it was, then please do not forget to subscribe to my channel, share this video with your friends and family, and give this video a big thumbs up. You can also follow me on Instagram. My ID is linked down in the description box below. So chalo, next video te dekha hobe. Bye.